আজকে আমি বোনলেস চিকেনের একটা রেসিপি তোমাদের শেয়ার করছি, আশা করি পছন্দ হবে। বোনলেস চিকেন কারি বানাবার জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপর 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, 1/2 চামচ নুন দিলাম, আর 1 চামচ দিয়েছি রসুন বাটা, 1.5 চামচ দিয়েছি আদা বাটা। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে আমি 20 মিনিট চিকেনটাকে পাশে সরিয়ে রাখবো। অন্যদিকে ওভেনে আমি পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা বেরেস্তা তৈরি করতে হবে, সেই জন্য পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পর এটা পেস্ট করে নেব। আর শুকনো মশলার মধ্যে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। বেরেস্তাটাকে পেস্ট করে নিলাম। পেঁয়াজটা ভাজার পরে যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যে আমি দিলাম 2টো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এলাচটাকে ফাটিয়ে দিয়েছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি বেরেস্তাটা পেস্ট করে রেখেছিলাম, অর্থাৎ পেঁয়াজটা ভেজে নেওয়ার পর পেঁয়াজটাকে আমি পেস্ট করে সেই পেঁয়াজ বাটাটা দিলাম। ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। শুকনো মশলা যেগুলো নিয়েছি ধনে গুঁড়ো, জিরে, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সর্ষে তেল মাখিয়ে নিলাম। এই পর্যায়ে আমি এই মশলাটাকে দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নেব। বোনলেস চিকেন কারি রুটি, পরোটা, নান, তন্দুরি, যে কোনো ধরনের রাইস সব কিছুর সাথেই ভালো লাগবে। 1 চামচ ঘি এই সময় দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে আরও 2 থেকে 3 মিনিট। তেল ছেড়ে দিলে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে আরও 15 থেকে 20 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা রেসিপিটা দেখতে থাকো, আমি 10 থেকে 15 মিনিট পর আবার ফিরে আসছি।
জল দিয়ে 15 মিনিট পর আমি ফিরে এলাম। চিকেনটা এখন এই পর্যায়ে এসছে, আর একটু গ্রেভিটা মানে শুকনো করব। তোমরা যদি রুটি পরোটার সাথে খাও তাহলে একদম মাখা করে নিতে পারো, কিন্তু রাইসের সাথে খেলে গ্রেভি একটু রাখতে হবে, সেই জন্য আমি গ্রেভি রাখছি। এটা যেহেতু চিকেন কারি, বোনলেস চিকেন কারি, গ্রেভি আমি একটু রাখবো। এই পর্যায়ে আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চিড়ে বীজটা ফেলে দিয়ে দেবো। ঝালটা তোমরা বুঝে দিও, আমরা এখানে বীজ ফেলে দিচ্ছি, কারণ এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। যদি রেসিপি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। যারা আমার চ্যানেলে নতুন এসেছো, যদি রেসিপি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তাহলে তোমাদের কাছে ওটা পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য এবং এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে আরও 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের উপরে 10 মিনিট রেখে দিলে কালারটা আরও সুন্দর এসছে। 10 মিনিট পর কালারটা ঠিক এই রকম এসছে। আজকে এই পর্যন্ত, নেক্সট দিন অন্য একটা রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।